ক্যাঙ্কার পাখির জন্য এক ভয়ানক রোগ। আজকাল আমাদের প্রায়ই বড় পাখি এবং ছোট পাখি সব ধরনের পাখি এই ক্যাঙ্কার রোগে মারা যাচ্ছে। বিশেষ করে ছোট পাখিগুলো এই ক্যাঙ্কার রোগে বেশি মারা যায়। অর্থাৎ আমাদের কলোনিতে, কেজে কিংবা আমরা যেখানে পাখি ফেলি সেখানে যদি ক্যাঙ্কার আক্রমণ করে তাহলে কিন্তু বাচ্চা হওয়ার চান্স একেবারেই আপনার কী হয়ে যায়, শেষ হয়ে যায়। আমরা যত বড়ই অভিজ্ঞ লোক হই কিনা, একবার যদি ক্যাঙ্কার চলে আসে তাহলে কিন্তু আমাদের পাখিগুলো বাঁচাতে পারবো না, আমাদের পাখির বাচ্চাকে বাঁচাতে পারবো না। এই যে পাখির বাচ্চা হওয়ার যে স্বপ্ন, এটা কিন্তু আর আমাদের হবে না। তো আজকের ভিডিওতে আমাদের এই ক্যাঙ্কারটা আপনার কী ধরনের রোগ এবং এর জন্যে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, কিভাবে বুঝবো আমাদের পাখি ক্যাঙ্কার হয়েছে, এবং স্পেশালি আমাদের দেশীয় ওষুধের দ্বারা এবং রিজনেবল প্রাইজের যে ওষুধগুলো আছে সেগুলোর দ্বারা কিভাবে আমরা পাখির চিকিৎসা করতে পারি এবং ন্যাচারালি কিভাবে একটা ওষুধ দিয়ে আমরা পাখিকে চিকিৎসা করতে পারি সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাডিশ্রী চ্যানেল বিচিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। এভিয়ান ডিজিজ ট্রিকোমোনাসিস অর্থাৎ ট্রিকোমোনাসিসে যাকে আমরা ক্যাঙ্কার বলে থাকি। প্রথমে আসি যে আমাদের এই রোগটা যে আপনার হয়, কেন হয়? একমাত্র এবং সবচেয়ে বেশি কারণ যেটা আছে সেটা হচ্ছে অপরিষ্কার অপরিচ্ছন্ন খাবার, পানি, পরিবেশ, এই ধরনের কারণে আমাদের পাখিগুলো এই ক্যাঙ্কার রোগে আক্রান্ত হয়ে যায়। এছাড়া ক্যাঙ্কারের রোগ হয়েছে এই ধরনের কোনো পাখি যখন আমরা আমাদের সেটআপে নিয়ে আসি তখনই কিন্তু আমাদের এই পাখিটা ক্যাঙ্কার রোগে আক্রান্ত হয়ে যায়। তাছাড়া কিছু কিছু পাখির আপনার একদম জন্মগতভাবেই এই রোগটা থেকে থাকে, যেমন ধরেন গোল্ডিয়ান ফিঞ্চ বলেন, বেঙ্গলি ফিঞ্চ বলেন, এই ধরনের পাখির কিন্তু ক্যাঙ্কার রোগটা সবসময় থাকে, কিন্তু এইটাকে সাধারণত প্রকাশ পায় না যদি না সে বাহিরের ব্যাকটেরিয়ার দ্বারা আক্রান্ত হয়ে আরও বেশি বিশালভাবে আপনার কী করে বম ব্লাস্টের মতো ব্লাস্ট হয়ে যায়। তখন কিন্তু আমাদের পাখিগুলোর বাঁচানো দায় হয়ে যায়। তাহলে বোঝা যায় যে ক্যাঙ্কার যে রোগটা আছে এটা যদি একবার আমাদের সিস্টেমের মধ্যে চলে আসে তাহলে কিন্তু একেবারে মেসাকার অবস্থা আমাদের পাখিদেরকে করে দিবে। এছাড়া ধরেন আমরা যে পানির যে পাত্রগুলো দেই না, মানে দেখা যায় যে দীর্ঘদিন আমাদের পানির পাত্রগুলো আমরা ঠিকমতো পরিষ্কার করি না, পানির গায়ের মধ্যে শ্যাওলা জাতীয় পদার্থ পড়ে যায়। আর ইদানিং দেখবেন যে আমাদের যে পাখির যে পানিগুলো দেই, আমরা যদি ফিল্টারের পানি না দেই, আমরা যদি কলের ট্যাপের সরাসরি পানি যে দেই, এতেও কিন্তু পাখি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। আর এটা তো ওই ধরনের একটা আপনার বিভিন্ন পানিবাহিত রোগ হতে পারে, আপনার খাবারের মাধ্যমে আসতে পারে, অন্য কোনো ব্যবস্থা যে কোনোভাবেই এই জীবাণুটা আমাদের পাখির শরীরে ঢুকে পাখিকে আক্রমণ করে। তাই প্রথমে যেটা করতে হবে আমাদেরকে পাখিদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। পাখিদেরকে নতুন পাখির সাথে মিশতে বা ভিজতে দেওয়া যাবে না। তারপরে হচ্ছে সব ধরনের খাবার যখন আমরা নিয়ে আসবো তখন তো অবশ্যই ধুয়ে মুছে রৌদ্রে শুকিয়ে পাখিকে দিব। তাছাড়া হচ্ছে পাখির ট্রে হোক, পাখির কলোনির ফ্লোর হোক, এগুলো কী করতে হবে, নিয়মিত পরিষ্কার করে ডিসইনফেক্ট করতে হবে, যাতে করে কোনো ধরনের জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো আমাদের পাখির আশেপাশে না আসতে পারে। এরপরে প্রশ্ন থাকতে পারে যে আমরা যখন নাকি নতুন পাখি আনবো তাহলে কি করব? যেটা সিস্টেম, যেটা সিনিয়ররা আমাদেরকে শিখাইছে সেটা হচ্ছে নতুন পাখি আনার সাথে সাথে পাখিকে কোয়ারেন্টাইন করতে হবে। আর কমসে কম 30 দিন যদি আপনি পাখিকে কোয়ারেন্টাইন করতে পারেন এটা সবচাইতে ভালো। কিন্তু আমরা যেহেতু অধৈর্য মানুষ, আমরা সাথে সাথে পাখি নিয়ে আসি, সাথে সাথে ব্রিডিং চাই, তাই অন্তত পক্ষে 7 থেকে 10 দিন আমাদের পাখিকে আলাদা রাখতেই হবে। এবং এই আলাদা রাখার সময়তে পাখিকে স্পেশাল কিছু আপনার কী বলতে হবে, টিট দিতে হবে, যেরকম ধরেন নিম পাতার পানি দিতে হবে, জীবাণুনাশক খাওয়াইতে হবে। মানে মোট কথা হচ্ছে এইটার ভিতরে যদি কোনো রোগ থাকে সেটা যত আমার বর্তমান পাখিকে না আসে যায়। এখন হচ্ছে এই কঙ্কার যদি আমাদের পাখির আক্রান্ত হয়ে যায় বা আক্রমণ করে যায় তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের এই পাখিকে কি হয়েছে, আক্রান্ত হয়েছে? লক্ষ্য করে শুনবেন। প্রথম যেটা দেখা যায় সেটা হচ্ছে পাখিটা কম খায়। মানে যেহেতু ক্যাঙ্কার হইলে পাখির কী হয়, ঘা হয়ে যায়। এই ক্যাঙ্কার হইলে পাখিতে ঘা হয়ে যায়। এই ঘা হওয়ার কারণে পাখি বারবার মানে খাবার খাওয়ার চেষ্টা করে, গিলার চেষ্টা করে, বারবার সে খেতে চায়, মানে তার যে খাবারের আশেপাশের যে সে কী করে ওইখানে থাকে, বারবার সে খেতে চায় কিন্তু সে খেতে পারে না। এই খেতে না পারার কারণে পাখি ঝিমুনি ধসে যায়,
পাখি ঠিকমতো উড়াউড়ি করে না, এবং পাখির দেখবেন এই বুকের এই সাইডে, বিশেষ করে ছোট বাচ্চাদের এই সাইডটাতে কালচে কালচে, নীলচে নীলচে, লালচে লালচে দাগ হয়ে যায়, পেটের গলার এখানে কি হয়ে যায়, দাগ হয়ে যায়। স্পেশালি যে সমস্ত পাখির পালক থাকে না, যেহেতু ছোট বাচ্চার পালক থাকে না, তাই তাদের কি হয়, গলার এখানে দাগ, বোঝা যায় যে আমার পাখির বা আমার পাখির বাচ্চার ক্যাঙ্কার হয়েছে। আর বাচ্চার কিন্তু ক্যাঙ্কার হয় না। বাচ্চা যখন তার মা বাবার কাছ থেকে খায়, তখন সেই জীবাণুটা পাখির বাচ্চার কি হয়, ভিতরে ঢুকে যায়। ফলশ্রুতিতে আমাদের পাখির বাচ্চাগুলো মারা যায় না খাওয়ার কারণে। আর হচ্ছে বড় পাখিগুলোর মুখে যখন ক্যাঙ্কার হয়ে যায়, তখন সে ঠিক মতো খেতে পারে না, ফলশ্রুতিতে আমাদের পাখিটা মারা যায়। তাহলে কি হবে, পাখি ঠিক মতো খেতে পারবে না, পাখির ভিতরে, মুখের ভিতরে ঘা হয়ে যাবে। দেখবেন যে বিশেষ করে কবুতর হোক, বড় বড় পাখিগুলো হোক, যখন সে হা করবে, দেখবেন যে ভিতরে সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে এক ধরনের ফাঙ্গাস জাতীয় কালার হয়ে গেছে, লালচে কালার হয়ে গেছে, ঘার মতো হয়ে গেছে। ফলশ্রুতিতে আমাদের পাখি ঠিক মতো খেতে পারে না। তারপরে হচ্ছে পাখি ঝিমুনি ভাব ধরবে, চুপচাপ ঝিমোবে, ঠিক মতো সে চলাফেরা করতে পারে না, এবং পাখি বারবার খাওয়ার চেষ্টা করবে। এইগুলো হচ্ছে বড় পাখির লক্ষণ। আর ছোট পাখির লক্ষণটা হচ্ছে পাখির এখান থেকে এক ধরনের লালচে নীলচে কালচে দাগ হয়ে যাবে। আমাদের পাখির মধ্যে যখন নাকি এই ধরনের লক্ষণ আমরা দেখব, তখন আমরা পাখিকে কি করব, আলাদা করে ফেলবো। পাখিকে আলাদা করে সম্পূর্ণ পাখিগুলোকে চিকিৎসা দেবো। তার মানে এই নয় যে পাখিটাকে আলাদা করবো শুধু তাকে চিকিৎসা দেবো, এটা কিন্তু করা যাবে না। কেননা এই যে আপনার যে পাখিটার ক্যাঙ্কার হয়েছে, সেই পাখিটার লালা অন্য কোনো পাখির সংস্পর্শে আসছে কিনা, বা সে খাবারের মাধ্যমে অন্য কোনো পাখি খাইছে কিনা, এটা কিন্তু আমরা জানি না বা বলতেও পারি না। তাই আমাদেরকে কী করতে হবে, পুরো সবগুলো পাখির চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে হবে। অর্থাৎ যে পাখিটা আক্রান্ত হয়েছে তাকে আমরা আলাদা করে কোয়ারেন্টাইন করে তাকে আলাদা চিকিৎসা পদ্ধতি দিব, এবং সাথে সাথে অন্য সবগুলো পাখির আমরা চিকিৎসা দেব। আর আমাদের পাখির যদি বাচ্চা থেকে থাকে, সেগুলোকেও আমরা এর চিকিৎসার আওতায় নিয়ে আসবো। আর এইটার চিকিৎসা পদ্ধতি হচ্ছে একটানা পদ্ধতি, অর্থাৎ যে ওষুধটা আমরা দেব, সেই ওষুধটা টানা 7 দিন দেবো। ব্যক্তিগতভাবে আমি টানা 7 দিন দিই, এবং এই সময়টাতে আমি পাখিকে কোনো রকম সফট ফুড খেতে দেই না, কোনো রকম সাপ্লিমেন্ট দেই না, এবং কোনো রকম শাকসবজি বা ভেজিটেবলস বা এগ ফুড জাতীয় কোনো খাবার আমি পাখিকে দেই না। এই সময়টাতে শুধুই মাত্র আমি ওষুধ খাওয়াই এবং সিড মিক্স দেওয়াই। এতে করে আমার পাখি দ্রুত সুস্থ হয়েছে, এবং তার চাক্ষুষ প্রমাণ আমি নিজে। কারণ আপনারা অনেকে জানেন আমার কাছে বেশ ভালো পরিমাণে গোল্ডিয়ান ফিঞ্চ আছে। তো এই গোল্ডিয়ান ফিঞ্চ কিন্তু এই রোগে বেশি আক্রান্ত হয়। এছাড়া ককাটেল পাখি, লাভবার্ড, কবুতর, আরও যে পাখিগুলো আছে কনিউর জাতীয় পাখি, এগুলো কিন্তু কম বেশি কী হয়, এই ক্যাঙ্কারে আক্রান্ত হয়ে যায়। তো এই ক্যাঙ্কারের আক্রান্ত হইলে যে চিকিৎসা পদ্ধতি আমরা দেই, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ওষুধ দেই। তো আজকে আমি আপনাদের সাথে যে আমাদের দেশীয় যে ওষুধগুলো আছে, অর্থাৎ আমাদের দেশের যে পাওয়া যায়, এবং আমরা হিউম্যান ফার্মেসি যেগুলোতে আছে, এগুলো যে আমরা ওষুধগুলো পাই, সেগুলো আমরা নিয়ে আলোচনা করবো। এছাড়া আন্তর্জাতিক মানের যে ওষুধগুলো আছে, রনিভেট এজ বা রনিভেট 12%, এগুলো আমরা নিয়ে আলোচনা করব। তাছাড়া ন্যাচারাল যে ট্রিটমেন্ট পদ্ধতি, সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। ক্যাঙ্কার চিকিৎসার জন্য আমি আপনাদেরকে যে ওষুধের নামগুলো, এই ওষুধগুলো হচ্ছে জেনেরিক নেম, অর্থাৎ এটার মূল নাম হচ্ছে এইটা, এবং এই ওষুধগুলো বিশ্বের যে কোনো জায়গায় কিন্তু আমরা ফার্মেসিতে পেয়ে যাবো। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ডাইমেট্রিজেল। ডাইমেট্রিজেল হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি প্রোটোজোয়াল। এই যেহেতু ক্যাঙ্কার একটা প্রোটোজোয়াল ইনফেকশনের একটা রোগ, এবং অ্যান্টি ফাঙ্গাল এবং ফাঙ্গাসজনিত একটা রোগ, তাই অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি প্রোটোজোয়াল যে আপনার উপাদানগুলো আছে, সেগুলো যে আমরা চিকিৎসা করবো, এর জন্য কি হচ্ছে ডাইমেট্রাজল হচ্ছে এটা একটা বেস্ট হতে পারে। তারপরে হচ্ছে 2 নাম্বার যেটা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে যেটা আপনার ইউজ করে থাকি, সেটা হচ্ছে মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল হচ্ছে একটি ফাঙ্গাল এবং হচ্ছে অ্যান্টিপ্রোটোজোয়াল কাজ করে, এবং এই মেট্রোনিডাজল কিন্তু আমাদের দেশের যে বেক্সিমকো বলেন, আমাদের দেশের স্কয়ার বলেন, অক্সোনিন বলেন, অ্যাকমি বলেন, সব কোম্পানি কিন্তু এই মেট্রোনিডাজলটা তৈরি করে, এবং ওইটা দিয়েই কিন্তু আমি মূলত আমার পাখির ক্যাঙ্কারের চিকিৎসা করি। এবং এটা দামে একেবারেই কম, 50-60 টাকার মধ্যে একটা ওষুধ। কিন্তু অপরপক্ষে দেখেন রনিডাজল, যেটা আর কি রনিডাজল, জেনেরিক নেম রনিডাজল, আর হচ্ছে তার যে ওষুধ নামে আসে সেটা হচ্ছে রনিভেট এজ বা রনিভেট 12%। এই ওষুধটা কিন্তু বেশ অনেক দাম, প্রায় 2 থেকে 2,500-3,000 টাকার উপরে চলে যায়। যাদের সামর্থ্য আছে তারা ওইটা কিনতে পারে, কিন্তু যারা আমার মতো কিছু পাখি পালেন বা সামর্থ্য কম, তারা কিন্তু এই যে মেট্রোনিডাজল আছে সেটা কিন্তু ইউজ করতে পারেন। এই মেট্রোনিডাজল পাখির ক্যাঙ্কারের জন্য খুবই ভালো পরিমাণের আমি ব্যক্তিগতভাবে ইউজ করে পাইছি। এছাড়া দেখবেন পাকিস্তান বলেন, ইন্ডিয়াতে বলেন, তারাও কিন্তু এই ধরনের ওষুধগুলো ইউজ করে। বিশেষ করে মেট্রোনিডাজলটা
সব জায়গায় আমাদের এই পাখির ক্যাঙ্কার রোগে ইউজ করে থাকে। এছাড়া বড় বড় যে ভিডাররা আছে, ভাইয়েরা আছে, সিনিয়ররা আছে, তারাও কিন্তু এইটাই বর্তমানে আমাদেরকে সাজেস্ট করতেছে যে মেট্রোনিডাজলটা ইউজ করার জন্য। এই মেট্রোনিডাজলের যে নামে আমরা আরেকটা পেয়ে থাকি সেটা হচ্ছে ফ্লাজিল। ফ্লাজিলটা কিন্তু একটা কোম্পানির ওষুধের নাম এবং এইটার কিন্তু জেনেরিক নেম কিন্তু মেট্রোনিডাজল, অর্থাৎ এই ওষুধটা দিয়েও আমরা আমাদের পাখির যে ক্যাঙ্কারে চিকিৎসা করতে পারি। এছাড়া আরেকটা যেটা আমরা ইউজ করতে সেটা হলো ট্রাইকোপ্লাস পাউডার। এই ট্রাইকোপ্লাস পাউডারও কিন্তু পাখির ক্যাঙ্কার রোগের জন্য ভালো আপনার কাজ করে। তাছাড়া আমরা আরও যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে স্পারটিক্স ট্যাবলেট। এই ট্যাবলেটও কিন্তু পাখির, বিশেষ করে স্পেশালি কবুতরের ক্যাঙ্কার রোগের চিকিৎসার জন্য খুবই ভালো মানের ঔষধ। রনিডাজল যেটা আছে সেটা হচ্ছে পাউডার ফর্মে আসে, আর বাকি সবগুলো লিকুইড ফর্মে। আর একটা তো আমি আপনাদেরকে কী বললাম, ট্যাবলেট বললাম, আর বাকি যে আপনার একটা সরাসরি পাউডার যেটা সেটা আমরা বললাম। লিকুইড হোক বা পাউডার হোক, সবগুলো ওষুধেরই কিন্তু পরিমাপ কিন্তু একই রকম, অর্থাৎ 1 গ্রাম বা 1 মিলি। যেরকম আমি মেট্রোনিডাজল ইউজ করি 1 মিলি 1 লিটার পানিতে প্রতিদিনই আপনার তৈরি করি এবং প্রতিদিনই পাখিকে দিই, এবং টানা 7 দিন, একটানা 7 দিন পাখিকে দিতে হবে। এই 7 দিনের মধ্যে কোনো রকম গ্যাপ দেওয়া যাবে না। সাথে সাথে পাখিকে শুধু সিড মিক্স দিতে হবে এবং পাখির পরিবেশ পরিচ্ছন্ন পরিষ্কার রাখতে হবে। তা না হলে কিন্তু আমাদের পাখিকে এই রোগের থেকে আমরা বাঁচাইতে পারবো না। আর ব্রিডিং সিজনের শুরুতে যদি আমরা এই চিকিৎসা পদ্ধতিতে দিয়ে দিতে পারি, মাশাআল্লাহ দিলে আমাদের পাখি সহজে আক্রান্ত হবে না, খুব সহজেই পাখিগুলো সুস্থ সবল সুন্দর বাচ্চা দিবে। এতে গেল আমাদের যে চিকিৎসা পদ্ধতির মধ্যে যে ঔষধগুলো আছে, অর্থাৎ আমরা যে কিভাবে চিকিৎসা পদ্ধতি পাখিকে দিব মেট্রোনিডাজলের ঔষধের মাধ্যমে। এখন আসি আমরা প্রাকৃতিকভাবে কিভাবে আমরা ওষুধ আপনারা কি বলতে পাখিকে দিতে পারি। দেখেন, প্রাকৃতির মধ্যে আছে কি র জিনিস ইউজ করতে হবে। এর জন্য সবচাইতে ভালো এবং সুন্দর জিনিস হচ্ছে ACV, অর্থাৎ অ্যাপেল সাইডার ভিনেগার। অ্যাপেল সাইডার ভিনেগার বাজারে পাওয়া যায়, কিংবা আজকাল অনেকেই আমরা নিজেরাই বানিয়ে নিতেছি। আমরা যেভাবেই বানাই নিই না কেন, এইটা কিন্তু আপনার মানে যেটা ফিল্টার্ড করা সেটা কিন্তু নিলে হবে না, যেটা কিন্তু আনফিল্টার্ড র সেটাকেই আপনাকে কী করতে হবে, গ্রহণ করতে হবে এই পাখির ক্যাঙ্কার চিকিৎসায়। এসিবি যে কাজটা করে সেটা হচ্ছে পানির পিএইচ লেভেলটাকে ডাউন করে দেয়, ফলের সাথে কী করে পানির অ্যাসিডিটি বেড়ে যায়। আর এই যে প্যারাসাইট যেটা আছে, এই প্রোটোজোয়াল ইনফেকশন বলেন বা এই ধরনের প্যারাসাইট যেটা আছে, বা এই যে ক্যাঙ্কার রোগের যে জীবাণুগুলো আছে, এগুলো মানে অ্যাসিডির পানিতে সে টিকতে পারে না, সে ধীরে ধীরে মারা যায়। আর এই যে আপনার অ্যাপেল সাইডার যে ভিনেগার, এটা আমরা কিভাবে ইউজ করব, সেটা হচ্ছে আপনার 1 লিটার পানিতে 5 ml দিব। আমি আবার বলতেছি, 1 লিটার পানিতে 5 ml দিব, এবং টানা 7 দিন পাখিকে আমরা যদি এই অ্যাপেল সাইডার ভিনেগার সম্মিলিত পানিগুলো পাখিকে দিতে পারি, ইনশাল্লাহ আমাদের পাখি এই ক্যাঙ্কার রোগ সহ অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে কিন্তু আমাদের পাখিটা সুস্থ সবল এবং সুন্দর হয়ে যাবে। আশা করি এই যে ক্যাঙ্কার নিয়ে যে আমি এতক্ষণ কথাগুলো বললাম, এগুলো মনোযোগ সহকারে শুনতে পারছেন এবং শুনছেন। এইভাবে যদি আমরা পাখিকে চিকিৎসা পদ্ধতি দেই, পাখির জন্য টেক কেয়ার করি, ইনশাল্লাহ আমাদের পাখির কি হবে না, ক্যাঙ্কার হবে না। আর পাখি ক্যাঙ্কার না হলে সুস্থ সবল সুন্দর থাকবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে। লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের পেজে যদি ভিজিট না করে থাকেন, এখনই ভিজিট করে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ক্যাঙ্কার থেকে ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।